হ্যালো গাইস, আজকে আপনারা আমাদের সামনে একটি সিলিং ফ্যান দেখতে পাচ্ছেন। এই ফ্যানটির যে প্রবলেম সেটা হলো এটার বেয়ারিং খারাপ রয়েছে। বেয়ারিং খারাপ হয়েছে যে কারণে এই ফ্যানটিতে দেখতে পাচ্ছেন আঠার মতন কোনো কিছু লেগে আছে। এটা গ্রিস নয়। এখানে যে ক্যাপাসিটর ছিল, ক্যাপাসিটর উইক হওয়ার কারণে এরকম অবস্থা হয়েছে এই ফ্যানের। সো এইরকম হওয়ার কারণেই যে আমাদের যে বেয়ারিং আছে ভিতরের, সেই বেয়ারিং খারাপ হয়েছে। আঠাগুলো ভিতরে গিয়েছে ও তার সাথে বেয়ারিংও খারাপ হয়েছে। তো ফ্রেন্ডস, সেই বেয়ারিং আজকে আমরা চেঞ্জ করব। দেখতে পাচ্ছেন এই আঠাগুলো, এটা ক্যাপাসিটর উইকের কারণে এরকম হয়েছে এবং সেই আঠা ভিতরে আসার কারণে আমাদের ফ্যানের বেয়ারিং খারাপ হয়েছে। তো এই বেয়ারিং আজকে আমরা চেঞ্জ করব। তো ফ্রেন্ডস, এই বেয়ারিং কীভাবে চেঞ্জ করব সেই ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তো আমার ভিডিও অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সবার প্রথমে আমি এখানে যে বেয়ারিংটি লাগানো রয়েছে 6201, এই বেয়ারিংটি আমি খুলে ফেলবো। তো ফ্রেন্ডস, আমি বেয়ারিংটি খুলছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এই বেয়ারিংটি যদিও খারাপ নয়, তো এই বেয়ারিংয়ের পরিস্থিতিও অতটা ভালো নয়। তো যার কারণে আমি যখন ফ্যানটা খুলেই নিয়েছি, আমি দুইটা বেয়ারিংই একসাথে চেঞ্জ করব। এটা হচ্ছে 6201 নাম্বারের একটি বেয়ারিং। এটা হচ্ছে স্প্রিং এখানে লাগানো থাকবে স্টেটারের সাথে। ও তারপরে আমি যে ফ্যানের যে পিছনের উপরের দিকের যে বেয়ারিংটি থাকে সেটাও আমি খুলে ফেলবো। তো আমার কাছে পুলার নেই, যে কারণে আমি নাট বল্টু দিয়ে এটাকে আমি খুলে ফেলছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এটাকে আমি খুলে ফেলেছি। এটার যে নাম্বার 6202, এই বেয়ারিংয়ের নাম্বার। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো বেয়ারিং নতুন এসিএস কোম্পানির, একটি 6201 ও আরেকটি 6202, যেটা আমাদের সিলিং ফ্যানে লাগে। তো আমি এই বেয়ারিং সর্বপ্রথমে লাগাবো। তো ফ্রেন্ডস, আপনারা ডিরেক্টলি এভাবে হাতুড়ি দিয়ে বেয়ারিংয়ের গায়ে মারবেন না, এতে আমাদের নতুন বেয়ারিং খারাপ হতে পারে। তো আমি শর্টকাট আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো তারপরে আমি 6201 যে বেয়ারিংটি রয়েছে 6201, সেই বেয়ারিংটি আমি স্টেটারে লাগিয়ে ফেলবো। তো ফ্রেন্ডস, আপনারা এইভাবে হামিং করবেন না বেয়ারিংয়ের উপরে, পুরোনো বেয়ারিং উপরে বসিয়ে নিয়ে তারপর হামিং করবেন। তো ফ্রেন্ডস, আমি বেয়ারিং লাগিয়ে ফেলেছি। এবারে আমি আমাদের যে ফ্যানের যে বডি আছে সেখানে আমি সেটিং করব। তো ফ্রেন্ডস, আমি সেটিং করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও বেয়ারিং চেঞ্জ করার ভিডিও আমি আরও ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে সিলিং ফ্যানের বেয়ারিং চেঞ্জ করে। তখন আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।